আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমার হাতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় মিনি গ্রাইন্ডার বা ছোট ড্রিল মেশিনও বলতে পারেন। আর এটা হচ্ছে রেগুলেটর। এই মেশিনটার স্পিড কম বেশি করার জন্য এটা ব্যবহার হয়ে থাকে। দেখতে পাচ্ছেন মিনি গ্রাইন্ডার লেখা আছে। এটার আরপিএম অনেক বেশি, 10,000 থেকে নিয়ে 32,000 পর্যন্ত পার মিনিট দেখাচ্ছে। এটা 2019 সালের মডেল। আমি 2019 সালেই কিনেছি। মোটামুটি প্রায় এতদিন 24 সাল পর্যন্ত চলতেছে, ভালোই কাজ করতেছে। তো চলুন দেখে আসি এর ভিতরে কি কি ইউজ করা হয়েছে। প্রথমে উপরকার লকটি খুলে নিলাম। এরপরে পিছিয়ে জিনিসটা দেওয়া হয়েছে মূলত কোনো লোহা টহা বা ইত্যাদির সাথে ঝুলিয়ে রাখার জন্য। প্লাস্টিকও খুব শক্ত প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি প্লাস্টিকের কাজ করার কারণে এই প্লাস্টিকের গুঁড়া ভিতরে সাদা হয়ে আছে, প্লাস্টিকের পাউডার। এটা হচ্ছে পাওয়ার কম বেশি করার রেগুলেটর। এটা হচ্ছে কার্বন। এটা হচ্ছে লক। এই জিনিসটা চাপটা ধরে মাথায় যে জিনিসটা প্যাচ করে লাগানো হয় বিভিন্ন ফলা, এরপরে ড্রিল চাক, তখন এই জিনিসটা লক করে সেটাকে নাটটা টাইট করতে হয় বা খুলতে হয়। ছোট্ট একটা স্প্রিং দ্বারা জিনিসটা সিস্টেম করে দিয়েছে। যাই হোক, আমি ভিতরের কয়েলটা খুলে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে মূলত দুটি কয়েল ব্যবহার করেছে। এই একটি কয়েল, এটাকে পুরো একদম গোল ডাউন করা আছে। আর এই দুইটি হচ্ছে কার্বন। যাই হোক, সার্কিটটাও খুলে নিচ্ছি, দেখা যাক এর ভিতরে কী কী দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন এখানে তেমন কোনো কিছু নেই, শুধু রেগুলেটর বসানো আছে আর ছোট্ট একটা আইসি এবং তার সাথে ছোট্ট একটা পার্টস বসানো আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ডবল কয়েল, ওখানে একটা কয়েল, এটা এর সাথেও কয়েল পেছানো আছে। এখানে এটা হচ্ছে বিয়ারিং, সেই সাথে একটা কুলিং ফ্যান দেওয়া আছে। যখন এই মেশিনটা চলে তখন কুলিং ফ্যানটা খুব বাতাস দেয় আর কি, যেটা পুরো ইঞ্জিনটাকে ঠান্ডা রাখে, সহজে গরম হয় না। প্রায় 5 বছর হলে ইউজ করতেছি, তো আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস দিচ্ছে। এটা ছোট্ট একটি কাটিং ব্লেড। জায়গায় মেশিনটা ভিতরে কি আছে না আছে তা দেখলেন, সেট আপ করে নিলাম। এরপরে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিরিষ কাগজ, যেটা মেশিনের সাথে লাগায়া লোহা ঘষার কাজে আসে বা প্লাস্টিক ইত্যাদি ফিনিশিং করার কাজে ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে কাটিং ব্লেড, এটা স্টিলের। এটা হচ্ছে আপনার এই শান দেওয়ার মতো যেগুলো আছে ওইগুলো। আর হচ্ছে শিরিষ কাগজ, যেগুলো কাটিং ব্লেডের উপরে লাগায়া ছোটোখাটো কাজের জন্য ব্যবহার করা হয়। মূলত মেশিনটাই টুকিটাকি কাজের জন্য, বড় কোনো কাজে মেশিন দ্বারা করা যায় না। এটা হচ্ছে স্টিলের কাটিং ব্লেড। এগুলো আমি দারাজ থেকে অর্ডার করে কিনেছি এবং নিচে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এবং ছোটো ছোটো ফলাগুলো, এই সবগুলো আমি দারাজ থেকে নিয়েছি। এগুলো এক্সট্রাভাবে কিনতে হয়। আর হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলো ড্রিল চাক, এরপরে গোলাপি কালারের যে জিনিসগুলো দেওয়া আছে এগুলো মূলত মেশিনের সাথে থাকে। বাদ বাকি যে ছোটো ছোটো ফলা দেখতে পাচ্ছেন ওগুলো এক্সট্রাভাবে কিনতে হয়েছে আমাকে। এগুলোতে ড্রিল চাক, যেহেতু ফলাগুলো অনেক সময় অনেকগুলো সাইজে ইয়েতে চিকন আছে, কতগুলো মোটা আছে, এই ধরনের ড্রিল চাকও ভিন্ন ভিন্ন রকমের দিছে। 4-5টা ড্রিল চাক দেওয়া হয়েছে মেশিনের সাথে। এটা হচ্ছে ড্রিল করার জন্য ছোট্ট একটি ফলা। তো চলুন এবার বিদ্যুতের সংযোগ দিয়ে দেখা যাক মেশিনটা কেমন চলে। সুইচটা অন করে দিলাম, দেখতে পাচ্ছেন মোটরটা করা শুরু করে দিয়েছে।
এখানে 3 নাম্বার পাওয়ার আছে, যদি পাওয়ার কমায় দিই তাহলে আওয়াজ দেখে বুঝতেই পারছেন পাওয়ার কম বেশি করলে আওয়াজ কত ডিফারেন্ট হয়। মেশিন চলা অবস্থায় যদি লকে চাপ পড়ে তাহলে মেশিনের ক্ষতি হয়ে যাবে, এদিকে সাবধান রেখেই কাজ করতে হয়। মূলত আমি মেশিন দ্বারা এই কাজগুলোই আমি করি। আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক জিনিস তৈরি করছি এই সমস্ত পিভিসি পাইপ ইউজ করে, যা দেখতেই পাচ্ছেন। এখনও টুকটাক এগুলো কাজ টাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।